আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বম্বে কারাচি হালুয়া। এই হালুয়াটি খেতে যেমন সুস্বাদু তেমনি খুব অল্প উপকরণে রান্না করা যায়। চলুন হালুয়াটি রান্না করতে কি কি উপকরণ লাগবে দেখে নেই। এখানে লাগছে 1 কাপ কর্নফ্লাওয়ার, 1.5 কাপ চিনি, এলাচ গুঁড়া আধা চা চামচ, কিছু কাঠবাদাম ও পেস্তা বাদাম কুচি, জাফরান 1 চিমটি, ঘি 4 থেকে 5 টেবিল চামচ, রেড ফুড কালার 4 থেকে 5 ফোঁটা, লেবুর রস 1 টেবিল চামচ, পানি 1 কাপ। এখন মূল রান্নায় চলে যাওয়া যাক। এখন একটি পাত্রে 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে 1 কাপ পানি দিয়ে গুলিয়ে পাশে রাখবো। এখন একটি পাত্র আমি চুলায় বসিয়ে নিব। তারপর এতে 1.5 কাপ চিনি, 1 কাপ পানি ও 1 টেবিল স্পুন লেবুর রস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল তুলে নিব। এখন এতে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটি মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটি অ্যাড করে নাড়াচাড়া করে এই পর্যায়ে নিয়ে আসব। তারপর এতে এলাচ গুঁড়া অ্যাড করে নিব, দিয়ে দিব রেড ফুড কালার, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর এতে জাফরান মিশ্রিত পানিটি দিয়ে আবার নাড়াচাড়া করে নিব। এখন এতে আমি 3 টেবিল চামচ ঘি অ্যাড করে নিলাম, নিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার আমি কিছু ঘি অ্যাড করে নিব। তারপর এতে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিব, বেশি বাদাম কুচি দিব না, বেশি বাদাম কুচি দিলে বরফিটি কাটতে সমস্যা হবে। তারপর আমি নাড়তে নাড়তে হালুয়াটি এই পর্যায়ে নিয়ে আসব। এখন আমি একটি পাত্রে ঘি ব্রাশ করে হালুয়াটি ঢেলে দিব। তারপর স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সেট করে তাতে কিছু বাদাম কুচি দিয়ে দিব। আমি হালুয়াটিতে কিছু বাদাম কুচি ছিটিয়ে দিয়ে হালুয়াটি আমি 3 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। তারপর হালুয়াটি আমি একটি ট্রেতে ঢেলে নিব। তারপর ইচ্ছে অনুযায়ী বরফি আকারে কেটে নিব। তারপর একটি প্লেটে তুলে আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা সাজিয়ে নেবেন। আমি আমার ইচ্ছে মতো সাজিয়ে নিয়েছি। হালুয়াটি দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতে খুব সুস্বাদু হয়েছে আর খুব চিউই হয়েছে। এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক দ্য ভিডিও অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন টু গেট মাই ভিডিওস। আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।